শারীরিক সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করো না, কারণ তা তোমার সৃষ্টি নয়। বংশ নিয়ে গর্ব করো না, কারণ সেটা তুমি নির্বাচন করোনি। গর্ব করো উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছো। কখনো হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিন আরো কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনও ভোলা যায় না। জীবনে কখনো কারো উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। আসলে মনটা খুব বোকা, হাজার আঘাত পাওয়ার পরেও অন্যের থেকে বারবার ভালোবাসা পাওয়ার প্রত্যাশা রাখে। জীবন থেকে চলে যাওয়া মানুষগুলো কখনো খারাপ থাকে না। খোঁজ নিয়ে দেখো সে ভালোই আছে, কিন্তু অন্য কাউকে নিয়ে। ভালোবাসা খুব দামি জিনিস, যত্ন করে রাখতে হয়, কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনে আর কোনোদিন ফিরে পাওয়া যায় না। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, প্রতি মুহূর্তে লড়তেই হয়। হার মেনে পেছন ফিরে আত্মহত্যা শেষ কথা নয়। শেষ পর্যন্ত জেতার খিদে জীবনটাকে বাঁচিয়ে রাখে। একটা জেতার গল্পের পেছনে কিন্তু হাজারবার পরাজয় থাকে। আমি তোমার হাসির কারণ হতে চেয়েছিলাম, বুঝতে পারিনি কষ্টের কারণ হয়ে যাব। ভালোবাসার অভাবে কখনো সম্পর্ক শেষ হয় না, বরং সম্পর্ক শেষ হয়ে যায় বিশ্বাসের অভাবে। হেরে গেলেও কখনো নিরাশ হবেন না, কারণ নষ্ট হওয়া ঘড়িটাও দিনে দুবার সঠিক সময় দেখায়। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতে কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস পৃথিবীতে আর কিছুই নেই। অতিরিক্ত আঁকড়ে ধরা বিচ্ছেদের লক্ষণ, সেটা বন্ধুত্ব হোক বা প্রেম। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের সব থেকে মূল্যবান স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয়। তোমাকে ছেড়ে দেওয়ার সাধ্য আমার নেই, কারণ আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ধরে রাখারও কোনো উপায় আমার জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড়ই অসহায়। তোমাকে বলতে চাইলে অনেক আগে ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো, শুধু ভালোবাসি বলেই আজও আঁকড়ে ধরে আছি। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। যার পরিবারে সাপোর্ট করার মতো কেউ নেই, সেই বোঝে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রাম কতটা কঠিন।